আজকে আমরা জানব একটি এসিবির কন্ট্রোলিং ওয়্যারিং কিভাবে করতে হয়। আজকে আমরা যে এসিবিটির কন্ট্রোলিং ওয়্যারিং সম্বন্ধে জানব সেটি হচ্ছে এবিবি ব্র্যান্ডের ইম্যাক্স। মডেল নাম্বার হচ্ছে SAC E2N16। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই এসিবিটার আজকে আমরা কন্ট্রোলিং ওয়্যারিং নিয়ে আলোচনা করব যে কিভাবে এই এসিবিটা কন্ট্রোলিং ওয়্যারিং করতে হয়। তো আমরা এসিবির মডেল নাম্বারটা দেখে নিই ভালোভাবে। এটা হচ্ছে এসিবির মডেল নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন SAC E2N16। এই এসিবিতে কীভাবে কন্ট্রোলিং ওয়্যারিং করতে হবে আজকে আমরা সেটা আলোচনা করব। তো আমরা প্রথমেই টার্মিনালটা দেখে নিই। আমরা এরকম একটা টার্মিনাল দেখতে পাবো। তারপরে টার্মিনালের এই কভারটিকে আমরা এভাবে খুলে ফেলবো, আস্তে করে খুলে তারপরে আমরা এই লেখাগুলি দেখতে পাবো। তো এখানে কিভাবে কানেকশন করব আমরা টার্মিনালের একটি একটি পয়েন্ট আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা এখানে আলোচনা করি। এখানে যে U1 U2 এটা হচ্ছে চার্জিং মোটর। U1 U2-তে 220 ভোল্ট সাপ্লাই দিলে অটোমেটিক এসিবিটি চার্জ হয়ে যাবে এবং অবশ্যই এই লাইনটি একটি ফিউজের মাধ্যমে দিতে হবে অথবা সার্কিট ব্রেকারের মাধ্যমে দিতে হবে। তারপরে এখানে আছে 96 95। তো এটা হচ্ছে সার্কিট ব্রেকার টিপ করলে এই 96 95 সুইচটা ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এখানে এটা ব্যবহার করি নাই। এবং এখানে আছে এখানে অনেকগুলি পয়েন্ট আছে, এগুলি ব্যবহার করা হয়ে থাকে ইন্টারলকের জন্য। তো যেহেতু আমরা এই এসিবিটা ইন্টারলকে ব্যবহার করা হয় নাই এখানে, এজন্য এখানে কানেকশন করা হয় নাই। তারপরে আবার তো এই চারটি হচ্ছে অক্সিলারি সুইচ। এই দুইটি হচ্ছে নর্মালি ক্লোজ এবং দুইটি হচ্ছে নর্মালি ওপেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 11 12 হচ্ছে নর্মালি ক্লোজ, 13 14 হচ্ছে নর্মালি ওপেন, 21 22 হচ্ছে নর্মালি ক্লোজ, 23 24 হচ্ছে নর্মালি ওপেন। তো এই সুইচগুলোর মধ্যে এই যেটা নর্মালি ক্লোজ এটা দিয়ে হচ্ছে সার্কিট ব্রেকার ওপেন আছে এটার ইন্ডিকেটরের কানেকশন করা হয়, এবং যেটা নর্মালি ওপেন এটা সার্কিট ব্রেকার ক্লোজ এটার কানেকশন করা হয়েছে। তো আপনারা ইচ্ছা করলে এই দুইটা সুইচ ব্যবহার না করে এই দুইটা সুইচও ব্যবহার করতে পারবেন। এটা প্রথম দুইটাও করলেও হবে, দ্বিতীয় দুইটা করলেও হবে, সমস্যা নাই। এবং এই এখানে যে 21 22 ব্যবহার করা হয়েছে নর্মালি ক্লোজ, এটা বায়া ব্যবহার করা হয়েছে এখানে C1 C2-তে। C1 C2 হচ্ছে ক্লোজিং কয়েল। এই কয়েলের মধ্যে 220 ভোল্ট সাপ্লাই দিলে এটা হচ্ছে সার্কিট ব্রেকার যে কোনো স্থান থেকে কন্ট্রোলিং করতে চাইলে এবং বিভিন্ন মাধ্যমে কন্ট্রোলিং করতে চাইলে এই C1 C2-তে 220 ভোল্ট সাপ্লাই দিলে তখন এটা ব্রেকার ক্লোজ হয়ে যাবে। এবং C11 এবং C12 এটা হচ্ছে ওপেন কয়েল। এই কয়েলের মধ্যে পাওয়ার দিলে সার্কিট ব্রেকার ওপেন হয়ে যাবে। এবং এটা বায়া হচ্ছে
23-24 থেকে বায়া হইয়া এখানে আসছে পাওয়ারটা। এর কারণ হচ্ছে যে সার্কিট ব্রেকার ক্লোজ করার পরে যখন ক্লোজিং কয়েলের মধ্যে যেন পাওয়ার না এসে থাকতে পারে, এজন্য এখানে একটি কন্ট্যাক্ট ব্যবহার করা হয়েছে। ক্লোজিং কয়েলের জন্য নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট ব্যবহার করা হয়েছে 21-22 এবং ওপেন কয়েলের জন্য 23-24 নর্মালি ওপেন এই কয়েল ব্যবহার করা হয়েছে বায়া। আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে এখান থেকে বায়া এই কয়েলটা এখানে ব্যবহার করা হয়েছে যাতে ব্রেকার অফ মোডে যখন থাকে তখন এখানে নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট থেকে পাওয়ারটা আসবে, এবং যখন ব্রেকার ক্লোজ পজিশনে থাকে মানে অন পজিশনে থাকে তখন এখানে যেটা নর্মালি ওপেন এটা তখন ক্লোজ থাকে কন্ট্যাক্টটা, তখন ওইটার মধ্যে থেকে বায়াটা আসে যাতে করে ব্রেকার ক্লোজ করার পরে যেন ক্লোজ বাটনে আবার চাপ দিলে ক্লোজিং কয়েলে পাওয়ার না আসতে পারে। এজন্য এখানে নর্মালি ক্লোজ কন্ট্যাক্টটা ব্যবহার করলে তখন ব্রেকার ক্লোজ করার পরে এটা ওপেন হয়ে যায়, তখন আর এই কয়েলের মধ্যে পাওয়ারটা আসতে পারে না। কয়েলের নিরাপত্তার জন্য এগুলো ব্যবহার করা হয়েছে। তো আপনারা ইচ্ছা করলে আমরা 21, 22, 23, 24 ব্যবহার করছি, আপনারা ইচ্ছা করলে এগুলোও ব্যবহার করতে পারবেন। 11, 12, 13, 14 ইচ্ছা, যেহেতু 4টি একই রকমের সুইচ, আপনারা এই দুইটা ব্যবহার করলেও পারবেন, এই দুইটা ব্যবহার করলেও পারবেন। আর এখানে বাকি থাকলো D1, D2। D1, D2 হচ্ছে আন্ডার ভোল্টেজ ডিভাইস। এই আন্ডার ভোল্টেজ ডিভাইসে 220 ভোল্ট সাপ্লাই দিলে তখন এটা রেডি থাকে অন করার জন্য। যদি এখানে পাওয়ার না থাকে তখন ব্রেকারটি নিজে নিজে টিপ করবে, এবং এই D1, D2তে যদি পাওয়ার না থাকে, ব্রেকারটি যদি অফ মোডে থাকে তখন এটাকে চালু করা যাবে না। তো দর্শক, আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি এসিবির কন্ট্রোলিং ওয়্যারিং করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং পরবর্তীতে আমাদের ভিডিওগুলো যেন দেখতে পারেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।